কি আছে আমাজন জঙ্গলে যার কথা শুনলে সবাই ভয় পায়? আমাজন জঙ্গলকে মৃত্যুপুরীও বলা যায়। এই জঙ্গল এতটাই বড় যে ইংল্যান্ডের মতো 23টি দেশ একত্র করলেও এর সমান হবে না। এই জঙ্গলে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় সাপ গ্রিন অ্যানাকোন্ডা। এই জঙ্গলে এমন এমন প্রাণী আছে যা মানুষের কল্পনারও বাইরে। এই জঙ্গলে এখনো পৃথিবীর সবচেয়ে আদিম অধিবাসীরা বসবাস করে। এই জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। এটি পৃথিবীর একটি জঙ্গল যা বহু